আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপনারা কানাডায় কিভাবে জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন নিজে নিজে, সেই ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা জানতে পারবেন এই ভিডিওটা দেখলে, এবং আপনারা বুঝতে পারবেন আপনারা কিভাবে ডাইরেক্ট কোম্পানিতে কানাডায় আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এবং আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনাদের যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো যদি আপনারা সাবমিট করেন, সেই আপনাদের ডকুমেন্টগুলো প্রপারলি যদি সাবমিট করেন, কোম্পানি কিন্তু আপনাদের অবশ্যই রিপ্লাই দেবে। আর যখন রিপ্লাই দেবে তখন কিন্তু আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে ওয়ার্ক পারমিটটা নিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে কানাডায় যে এম্বাসি আছে সেই এম্বাসি ফেস করলে কিন্তু আপনারা ভিসাটা পেয়ে যাবেন। কারণ এখানে যে সমস্ত জবগুলো দেওয়া হয় সেগুলো সব ফরেন ওয়ার্কারদের জন্য, যারা আপনার অন্যান্য কান্ট্রির তাদের জন্য। এটা দেখেন যে জব ব্যাংক কিন্তু কানাডার একটা ভেরিফাইড পেজ। এখানে কিন্তু আপনার বিভিন্ন কোম্পানি তাদের যে সার্কুলারগুলো আছে সেই সার্কুলারগুলো কিন্তু এখানে দিয়ে থাকে। সেখানে দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট অফ কানাডা জব ব্যাংক, এটা এই পেজে আমি আপনাদের নিয়ে আসছি। সো আমি এই পেজের যে লিঙ্কটা আছে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা জাস্ট ক্লিক করলে কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে দেখেন যে কনস্ট্রাকশন ওয়ার্কার, এখানে দেখেন ভেরিফাইড, কিন্তু এই জবটা কিন্তু একদম ভেরিফাইড। কোম্পানিটার নাম হচ্ছে আপনার ওয়েস্টার্ন কনস্ট্রাকশন গ্রুপ লিমিটেড, এইটা হচ্ছে আপনার কোন কোম্পানির নাম। আর এখানে আপনাদের জব ডিটেলস দেওয়া আছে, আপনারা জাস্ট পড়ে নেবেন। এটা দেখেন পোস্ট করছে হচ্ছে 1 জানুয়ারি 2023। দ্যাট মিনস আপনার জানুয়ারি মাসের 20 তারিখে এই জবটা আপনার এরা সার্কুলারটা দিছে রিসেন্টলি, আপনার মাত্র এই জবের সার্কুলারটা দিছে। আর এদের ভ্যাকেন্সি আছে, আপনারা যদি এখন অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু সিলেক্ট হতে পারেন, কারণ এটা রিসেন্টলি আপনারা এই জবের সার্কুলারটা দিছে। এটা অনেক ভালো একটা কোম্পানি, ওয়েস্টার্ন কনস্ট্রাকশন গ্রুপ লিমিটেড। আপনারা এই জবের জন্য অ্যাপ্লিকেশনটা করতে পারেন। এখানে জবের যে ডিটেলসটা দেওয়া আছে আপনারা এটা একটু পড়ে নেবেন। এটা কিন্তু আপনার লোকেশন, কোম্পানির যে লোকেশন আছে সেই লোকেশনটা, এটা কানাডার একটা লোকেশন। আর আপনাদের যে পার আওয়ারলি কত করে পে করবে এখানে লেখা আছে। এখানে দেখেন যে $25। দ্যাট মিনস আপনাকে প্রতি ঘন্টার জন্য $25 করে পে করবে তারা। আর উইকলি এখানে লেখা আছে 30 আওয়ার পার উইক। দ্যাট মিনস আপনার প্রতি সপ্তাহে আপনি 30 ঘন্টা করে কাজ করতে পারবেন। এটা হচ্ছে পার্মানেন্ট এমপ্লয়মেন্ট, ফুল টাইম জব। আপনারা যখন এই জবের জন্য সিলেক্ট হবেন, আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যদি কানাডা আসতে পারেন তাহলে কিন্তু এই জবটা আপনারা পার্মানেন্টলি করতে পারবেন, এবং পার্মানেন্টলি আপনারা কানাডায় বসবাস করতে পারবেন। আর জানেন কানাডা কিন্তু অনেক মানুষের স্বপ্নের একটা দেশ, কারণ অনেক ভালো একটা কান্ট্রি, এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, সবাই কিন্তু কানাডায় আসতে চায়। সো যারা বিভিন্ন কান্ট্রিতে আপনার মিডল ইস্ট বা এশিয়ার বিভিন্ন কান্ট্রিতে কনস্ট্রাকশনে কাজ করে থাকেন, তারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লিকেশনটা করতে পারেন, কারণ আপনাদের অনেক এক্সপিরিয়েন্স আছে। আপনারা কিন্তু ইজিলি এখানে সিলেক্ট হতে পারবেন। এবং আপনারা বিভিন্ন দেশে যে দেশে আছেন সেই দেশে কিন্তু কানাডার এম্বাসি আছে, সেখানে কিন্তু আপনারা ফাইল সাবমিট করে কিন্তু আপনারা ভিসাটা ইজিলি নিতে পারবেন। এখানে তাদের যে ডিটেলস আছে আপনারা দেখে নেবেন। এখানে ডে টাইম, ইভিনিং টাইম, আপনি মর্নিং, সবসময় আপনার যে কোনো সময় কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা কাজ করলে টাকা পাবেন, কাজ না করলে টাকা পাবেন না। এখানে তারা আওয়ারলি পে করে। তো আপনি যে কয় ঘন্টা কাজ করবেন সেই কয় ঘন্টারই কিন্তু টাকাটা পাবেন। এখানে কোম্পানির রুলস অনুযায়ী আপনি সপ্তাহে 30 ঘন্টা কাজ করতে পারবেন, বাট আপনি ওভার টাইমও করতে পারবেন, কাজ থাকলে কোনো সমস্যা নেই। দেন স্টার্ট অ্যাজ সুন অ্যাজ পসিবল এখানে লেখা আছে, ওরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে নিবে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারেন, তারা অনেক তাড়াতাড়ি আপনাদের রেসপন্স করবে, কারণ তাদের লোক দরকার। এখানে 3টা ভ্যাকেন্সি আছে, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনারা কিন্তু সিলেক্ট হলে কিন্তু পারমিটটা পেয়ে যাবেন। এখানে লেখা আছে ভেরিফাইড। সো এই জবটা কিন্তু একদম ভেরিফাইড জব, এখানে কোনো ধরনের সন্দেহ নাই। এখানে দেখেন যে ওভারভিউ আছে, ওভারভিউ আপনার বিভিন্ন ডিসক্রিপশন আছে, তাদের যে রিকোয়ারমেন্ট। এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে ইংলিশ। জানেন যে কানাডা একটা ইংলিশ স্পিকিং দেশ, আপনাকে অবশ্যই ইংলিশটা জানতে হবে। এখানে আইএলটিএস এর যে রিকোয়ারমেন্ট নাই, বাট আপনাদের ইংলিশটা জানতে হবে। এডুকেশন ব্যাকগ্রাউন্ড আপনার দেখেন, নো ডিগ্রি, সার্টিফিকেট আর ডিপ্লোমা, আপনাদের কোনো এডুকেশনের দরকার নাই। উইদাউট এডুকেশন ব্যাকগ্রাউন্ডেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এখানে এক্সপিরিয়েন্স দেখেন, ওয়েল ট্রেন। সো ওরা কিন্তু তার ট্রেন করে নেবে আপনাকে।
যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনার অনেক ভালো হবে। সো মিডল ইস্টে বিভিন্ন ভাইয়েরা আছেন যারা কনস্ট্রাকশনে কাজ করেন, তাদের অনেক এক্সপিরিয়েন্স। আপনারা যদি অ্যাপ্লিকেশনটা করেন আপনারা কিন্তু সিলেক্ট হতে পারবেন। দেন ওয়ার্ক সাইট, ওয়ার্ক সেটিং। আপনার ওয়ার্ক সেটিং মানে ভ্যারিয়াস লোকেশন। এটা হচ্ছে আপনার যে লোকেশনের ব্যাপার, সেটা আপনার ভ্যারিয়াস লোকেশনে হচ্ছে কাজ করতে হবে। এখানে জানেন যে কানাডা অনেক বড় একটা দেশ, আর যেই বিশেষ করে যারা হচ্ছে আপনার কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করেন, তারা জানেন যে এক জায়গায় কিন্তু কনস্ট্রাকশন কোম্পানি সারা জীবন কাজ করে না, তাদের বিভিন্ন জায়গায় সাইট চলে। সো যে জায়গায় লোক প্রয়োজন হয় তারা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করে নিয়ে যায়। সো আপনাদের বিভিন্ন জায়গায় কাজ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। তবে কানাডার ভিতরেই আপনাদের কাজ করতে হবে। এই কারণে এরা লিখে দিয়েছে বিআরএস লোকেশন। সো আপনাদের বিভিন্ন জায়গায় হচ্ছে কাজটা করতে হবে। রেসপন্সিবিলিটি, টাস্ক, আপনার যে কাজ হবে, আপনার কি রেসপন্সিবিলিটি থাকবে সেই ব্যাপারে তারা ফুল ডিটেলস লিখে দিয়েছে এখানে, আপনারা এটা পড়ে নেবেন। এখানে দেখেন লোড, আনলোড, ট্রান্সপোর্ট, কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস, ইরেক্ট অ্যান্ড ডিসমেন্টাল কনক্রিট ফ্রমস, স্ক্যাফোল্ডিং। আপনাদের যে বেসিক্যালি যারা কনস্ট্রাকশনে কাজ করেন তারা কিন্তু এগুলা সচরাচর করে থাকেন এবং জানেন। যখন আপনাদের একটু উচ্চতে কাজ করতে হয় তখন কিন্তু স্ক্যাফোল্ডিং এর কাজ করে নিতে হয়। স্ক্যাফোল্ডিং করে দেন আপনারা কাজটা করতে পারেন। আপনাদের বিভিন্ন সাইটে যখন বিভিন্ন মালামাল আসে তখন লোড আনলোড করতে হয়, এবং বিভিন্ন ম্যাটেরিয়ালস আপনাদের ডিসমেন্টাল করতে হয়, লোড আনলোডিং করতে হয়। এগুলো আপনারা যারা কনস্ট্রাকশনে কাজ করেন তারা অবশ্যই জানেন। সো এগুলাই হবে আপনাদের মেইন কাজ। এখানে কিন্তু ডিটেলস তারা লিখে দিয়েছে, আপনারা জাস্ট এটা পরে যদি নেন তাহলে বুঝতে পারবেন আপনাদের কি কি রেসপন্সিবিলিটি এই কোম্পানিতে থাকতে পারে আপনাদের জন্য। অ্যাডিশনাল ইনফরমেশন, সিকিউরিটি অ্যান্ড সেফটি, ক্রিমিনাল রেকর্ড চেক, মানে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা আপনার কান্ট্রিতে, বা আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিতে আপনার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে তাহলে কিন্তু আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, বা আপনাদের কিন্তু কানাডায় যাওয়ার কোনো পারমিশন থাকবে না। আপনারা যখন অ্যাপ্লিকেশনটা করবেন তখন অবশ্যই আপনাদের যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আছে সেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অবশ্যই সাবমিট করবেন অ্যাপ্লিকেশন করার সময়, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা দেওয়ার পরে তারা বুঝতে পারবে। দেন হচ্ছে ওয়ার্ক কন্ডিশন অ্যান্ড ফিজিক্যাল ক্যাপাবিলিটি, আপনার ফিজিক্যালি আপনি ফিট আছেন কিনা কাজের জন্য, সেটা কিন্তু আপনাকে তাদেরকে বুঝাইতে হবে। ফিজিক্যালি ফিট মানে আপনার শারীরিকভাবে আপনি আসলে সক্ষমতা রাখেন কিনা কনস্ট্রাকশনের কাজ করার জন্য, সেটাকে বোঝানো হয়েছে। অবশ্যই আপনারা যারা বুঝতে পারছেন। দেন হচ্ছে ওয়েট হ্যান্ডেলিং এ আছে আপ টু 23 কেজি। দ্যাট মিনস আপনাকে অবশ্যই 23 কেজির উপরের জিনিস 23 কেজির উপরের জিনিস হচ্ছে আপনাকে হ্যান্ডেলিং করা লাগতে পারে। এক জায়গা থেকে আরেক জায়গায় শিফটিং করার জন্য আপনাকে হাত দিয়ে ধরে শিফটিং করতে হবে। সেখানে হয়তো ক্রেন নাই বা অন্য কোনো ভাবে আপনি এই জিনিসটা শিফটিং করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হ্যান্ডেলিং হাত দিয়ে করতে হবে। সেজন্য তারা এখানে দিয়ে দিয়েছে ওয়েট হ্যান্ডেলিং। আপনাকে এটা অবশ্যই শারীরিকভাবে এটা ফিট থাকতে হবে। আপনাকে অবশ্যই 25 কেজি 30 কেজি মালেরও বস্তা অথবা যে কোনো কিছু আপনাকে ক্যারি করা লাগতে পারে। দেন হচ্ছে পার্সোনাল সুইটেবিলিটি, আপনার ক্লায়েন্ট ফোকাস, ফ্লেক্সিবিলিটি, রিলায়েবিলিটি এন্ড টিম প্লেয়ার, এগুলো আপনারা জাস্ট দেখে নেবেন। এখানে দেখেন সবকিছু ইন ডিটেলস আপনাকে লিখে দেওয়া হয়েছে, আপনারা জাস্ট এটা পড়ে নিয়ে দেন হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন শুরু করতে পারেন। আপনার যে কভার লেটার আছে এবং সিবি আছে, অবশ্যই কভার লেটার এবং সিবিটা আপনাকে যে কানাডিয়ান ফরম্যাট আছে, কানাডিয়ান ফরম্যাট কিন্তু আলাদা, সেই কানাডিয়ান ফরম্যাটে অবশ্যই আপনাকে করে নিতে হবে, কারণ এটা হচ্ছে আপনার কানাডার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতেছেন। অবশ্যই কানাডিয়ান ফরম্যাটে সিবি এবং কভার লেটারটা বানিয়ে দেন হচ্ছে এই কোম্পানিতে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটার জন্য আমি এখানে দেখিয়ে দেব। এখানে দেখেন শো হাউ টু অ্যাপ্লাই। সো শো হাউ টু অ্যাপ্লাই যদি ক্লিক করেন এখানে আপনার দেখেন এই যে হাউ টু অ্যাপ্লাই বাই ইমেইল। সো আপনাকে অবশ্যই ইমেইলে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এখানে দেখেন ওয়েস্টার্ন হোমস, আপনারা ওদের যে ইমেইল অ্যাড্রেস আছে সেই ইমেইল অ্যাড্রেসটা তারা দিয়ে দিছে। এখানে কোম্পানির নামটা কিন্তু আপনাদের আগেই বলছিলাম যে ওয়েস্টার্ন কনস্ট্রাকশন গ্রুপ লিমিটেড, এটাই হচ্ছে তাদের ইমেইল অ্যাড্রেস।
আপনারা এই ইমেল অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। আপনার যে সিভি আছে এবং হচ্ছে আপনার কভার লেটার আছে, এটা পিডিএফ ফাইল করে নেবেন। আপনার পাসপোর্ট আগেই দেওয়ার দরকার নেই, জাস্ট আপনার সিভি এবং কভার লেটারটা সুন্দর করে লিখে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো দিয়ে এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি দিতে পারেন বা পরবর্তীতেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এগুলা হচ্ছে ফাইল আকারে পিডিএফ ফাইল করে দিয়ে দেন হচ্ছে সাবজেক্টে আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার লিখবেন, এটা হচ্ছে আপনার পোস্টের নাম, এটা আপনি সাবজেক্টে লিখে দেবেন। দেন ডিটেলসে আপনি বিভিন্ন আপনার যে মনে ইচ্ছা মতো আপনি কি জন্য জবের জন্য অ্যাপ্লিকেশনটা করতেছেন সব কিছু লিখে আপনার যে ফাইলটা আছে সেই ফাইলগুলো দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা এই ইমেইলে দিয়ে দিবেন। দেন হচ্ছে তারা আপনার অ্যাপ্লিকেশনটা দেখবে, আপনার কভার লেটার সিভি সব কিছু দেখে তাদের যদি পছন্দ হয় আপনাকে, অবশ্যই তারা আপনাকে রিপ্লাই দিবে, রিপ্লাই দিয়ে জানাবে আপনাদের পরবর্তী স্টেপটা কি হবে। আপনাকে যদি তারা সিলেক্ট করে তারা কিন্তু আপনার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করবে, আর সেই ওয়ার্ক পারমিটটা কিন্তু আপনাকে সেন্ড করবে। সেই ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু আপনাকে যে কানাডার এম্বাসি আছে সেই এম্বাসি ফেস করতে হবে ভিসার জন্য। সো এটাই ছিল মূল প্রসেস, আপনি কানাডায় কিভাবে নিজে নিজে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনারা যদি এখানে চলে আসেন বিভিন্ন জব আপনারা দেখতে পারবেন, জব সার্চ এখানে সার্চ দিলে কিন্তু আপনারা বিভিন্ন জব এখানে দেখতে পারবেন। আপনারা আপনাদের মন ইচ্ছা মতো আপনারা যেই কাজের জন্য যেতে চাচ্ছেন বা আপনারা যেই কাজ পারেন সেই কাজের জন্য অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।